थैंक यू एंड वेलकम ऑल अगेन टू माय क्लास। माध्यमिक परीक्षा 2022 आमरा सकलेई जानी प्रतिटी विषयेर सिलेबास एबार काटछाट करे छोटो करा हुए छे। से रिड्यूस्ड सिलेबासेर मध्येई एबारेर प्रश्नपत्र सेट हबे। अंकेर साजेशन देवा प्रकृत अर्थे दुर्भाग्यजनक। हाँ, दुर्भाग्यजनक, तबुओ एबारेर परिस्थिति विचार करे छात्र छात्रीदेर अवस्था माथाय रेखे चैप्टार वाइज इम्पर्टेंट अंकगुली जेगुली आसार सम्भावना बेशी सेगुली सजेस्टिव आकारे देवार चेष्टा करछि मात्र। प्रथमे पेज नम्बर 9 एक चल विशिष्ट द्विघात समीकरण। एखाने एकटि 14 नम्बरे प्रयोग रयेछे। ए द्विघात समीकरणटि समाधान इम्पर्टेंट रयेछे। समीकरणटि एक्स माइनस 3 बाई एक्स प्लस 3 माइनस एक्स प्लस 3 बाई एक्स माइनस 3 प्लस 6^6/7 समान 0। ये समीकरणटी एखाने समाधान करेओ देवा रयेछे, प्रैक्टिस करे राखबे। एरपर पेज नम्बर 11 4-এর समाधान करी। एखाने 10 नम्बर समीकरणटी इम्पर्टेंट रयेछे। एक्स बाई एक्स प्लस 1 प्लस एक्स प्लस 1 बाई एक्स इनवार्स चेहरा इक्वाल्स टू 2^1/12। 16 नम्बर अंकटी बेशी बेशी इम्पर्टेंट। 1 बाई ए प्लस बी प्लस एक्स इक्वाल्स टू 1 बाई ए प्लस 1 बाई बी प्लस 1 बाई एक्स। एखान थेके एक्सेर मान आमादेर निर्णय करते हबे। एक्स नॉट इक्वाल्स टू 0, एक्स नॉट इक्वाल्स टू माइनस अफ ए प्लस बी। तारपर 18 नम्बर अंकटी ए समीकरणटी समाधान इम्पर्टेंट रयेछे। 1 बाई एक्स माइनस 1 बाई एक्स प्लस बी इक्वाल्स टू 1 बाई ए माइनस 1 बाई ए प्लस बी। 19 नम्बर अंकटी इम्पर्टेंट रयेछे। 1 अपन एक्स माइनस 1 इंटू एक्स माइनस 2 प्लस 1 अपन एक्स माइनस 2 इंटू एक्स माइनस 3 प्लस 1 अपन एक्स माइनस 3 इंटू एक्स माइनस 4 इक्वाल्स टू 1/6। 20 नम्बर अंकटी बेशी बेशी इम्पर्टेंट, मने रखबे। ए बाई एक्स माइनस ए प्लस बी बाई एक्स माइनस बी इक्वाल्स टू 2c बाई एक्स माइनस सी। एक्स नॉट इक्वाल्स टू ए बी सी। तो 20 नम्बर अंकटी बेशी इम्पर्टेंट रयेछे, अवश्यई भालो मतो प्रैक्टिस करे राखबे। 13 नम्बर एकचल विशिष्ट द्विघात समीकरणे एखाने कथाय अंक रयेछे, दुटी अंककेई आमि गुरुत्व देब। 6 नम्बरे रयेछे दुई अंकेर एकटी संख्यार दशकेर घरेर अंक एककेर घरेर अंक अपेक्षा 3 कम। संख्याटी थेके उहार अंक दुटिर गुणफल वियोग करले वियोगफल 15 हय়। সংখ্যাটির এককের একক ঘরের অঙ্ক হিসাব করে লিখি। দ্বিঘাত সমীকরণ তৈরি করে সমাধান করতে হবে। 9 নম্বর অঙ্কটি ইম্পর্টেন্ট রয়েছে। কলমের মূল্য প্রতি ডজনে 6 টাকা কমলে 30 টাকায় আরও 3টি বেশি কলম পাওয়া যাবে। কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য নির্ণয় করি। সংক্ষিপ্ত প্রশ্নে সাজেশন দেওয়া সম্ভব না, তবুও বলছি যেগুলা আসার সম্ভাবনা রয়েছে। 10-এর এখানে সি এর 3 নম্বর রয়েছে। এক্স স্কোয়ার ইজুকাল টু 6x সমীকরণটির বীজদ্বয় কত হবে? 6x-কে এপাশে নিয়ে গিয়ে এক্স কমন নিয়ে তারপরে সমাধান করলে এক্স ইকুয়ালস টু 0 অর 6, 0 এবং 6 দুটো বীজ আসবে। 11-এর 1 নম্বর রয়েছে এক্স স্কোয়ার প্লাস এ এক্স প্লাস 3 ইকুয়ালস টু 0 সমীকরণের একটি বীজ 1 হলে এ এর মান নির্ণয় করি। 5 নম্বরে রয়েছে এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস 35 ইকুয়ালস টু 0 সমীকরণের বীজদ্বয় -5 ও -7 হলে এ এবং বি এর মান কত সেটা লিখি। এবার 29 নম্বর পেজ থেকে 5 নম্বরটি বি মাইনাস সি ইন্টু এক্স স্কোয়ার প্লাস সি মাইনাস এ ইন্টু এক্স প্লাস এ মাইনাস বি ইকুয়ালস টু 0। এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় যদি সমান হয় তাহলে প্রমাণ করি 2b ইকুয়ালস টু এ প্লাস সি। 9 নম্বর অঙ্কটি এ এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস সি ইকুয়ালস টু 0 সমীকরণের একটি বীজ অপরটির দ্বিগুণ হলে প্রমাণ করো 2b স্কোয়ার ইকুয়ালস টু 9ac। এখান থেকে 3 নম্বর এ এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস সি ইকুয়ালস টু 0 সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্যক এবং বিপরীত মানে ঋণাত্মক হলে এ প্লাস সি ইকুয়ালস টু কত, এ প্লাস সি ইকুয়ালস টু 0 হবে, করে রাখবে সমাধান। 13-এর 2 নম্বর
के एक्स स्क्वायर प्लस टू वाई सिक्स प्लस थ्री के इज इक्वल टू जीरो होले समीकरण बीज द्वयेर समष्टि और गुणफल समान होले के एर मान लिखी। एरपरे 46 नम्बर पेजे जाब आमरा। सरल सूद कषा 13 नम्बर अंकटी बेश इम्पर्टेंट। कोनो मूलधन एक ही वार्षिक शतकरा सरल सूदेर हारे 7 बछरे सूदे आसले 7100 टाका एवं 4 बछरे सूदे आसले 6200 टाका होले मूलधन और वार्षिक शतकरा सरल सूदेर हार निर्णय करो। एखान थेके 19 नम्बरटी रहमत चाचा एकटी बाड़ी तैरी करार जन्य वार्षिक 12% सरल सूदेर हारे 2,40,000 टाका बैंक थेके धार नेन। धार नेवार एक बछर पर तिनि बाड़ीटी प्रति मासे 5,200 टाकाय भाड़ा देन। धार नेवार कत बछर परे তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করবেন তা হিসাব করো। 20 নম্বর অঙ্কটি রথিনবাবু তার দুই মেয়ের প্রত্যেকের জন্য ব্যাংকে এমনভাবে টাকা জমা রাখেন যাতে প্রত্যেক মেয়ের বয়স যখন 18 বছর হবে তখন প্রত্যেক মেয়ে 1,20,000 টাকা করে পাবে। ব্যাংকের বার্ষিক সরল সুদের হার 10% এবং মেয়েদের বর্তমান বয়স যথাক্রমে 13 বছর এবং 8 বছর। তিনি প্রত্যেক মেয়ের জন্য ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন হিসাব করি। 21-এর 4 নম্বর অঙ্কটি এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত এটা করে রাখবে। এদিক থেকে এক বছরের আসল আর সুদ আসলের অনুপাত 8:9 ইম্পর্টেন্ট প্রশ্ন মাঝে মধ্যে আসে। বার্ষিক সরল সুদের হার কত? আসল আর সুদ আসলের অনুপাত 8:9 হলে সুদের হার কত? 22-এর 5 নম্বরটা বার্ষিক 5% সরল সুদের হারে কত টাকার মাসিক সুদ 1 টাকা নির্ণয় করি। এরপরে 63 আর 65 পেজ। 63 পেজে রয়েছে একটা উপপাদ্য বৃত্ত সম্পর্কিত উপপাদ্য ইম্পর্টেন্ট রয়েছে। যুক্তি দিয়ে প্রমাণ করো কোনো বৃত্তের দুটি সমান যে কেন্দ্র থেকে সমদূরবর্তী। এই প্রয়োগটা করে রাখা উচিত। তারপর 65 পেজে 4 নম্বর এবং 10 নম্বর অঙ্ক দুটি ও কেন্দ্রীয় বৃত্তে 6 সেমি এবং 8 সেমি দৈর্ঘ্যের দুটি যে যদি ছোট দৈর্ঘ্যের জ্যাটির বৃত্তের কেন্দ্র থেকে দূরত্ব 4 সেমি হয় তাহলে অপর জ্যাটি কেন্দ্র থেকে দূরত্ব কত তা হিসাব করে লিখি। 10 নম্বর ও কেন্দ্র বৃত্তের 10 সেমি ও 24 সেমি দৈর্ঘ্যের দুটি সমান্তরাল যে এবি এবং সিডি কেন্দ্রের বিপরীত পার্শ্বে অবস্থিত। দুইটি যে কেন্দ্রের দুই দিকে আছে বিপরীত দিকে এবং যে দুটি সমান্তরাল। যদি এবি এবং সিডি যে দুটির মধ্যবর্তী দূরত্ব 17 সেন্টিমিটার হয় তবে হিসাব করে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য লিখতে বলছে। 65-এর পরে 74 74 পেজে আছে আয়ত ঘন। একটি সমকোণী চৌপল আকারের বাক্স আয়ত ঘনাকার বাক্স দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত দেওয়া আছে। আয়তন যদি 384 ঘন সেন্টিমিটার হয় তাহলে বাক্সটির সমগ্রতলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। 15 নম্বর খুব ইম্পর্টেন্ট ঘনকাকৃতির একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা ঘনকাকৃতির একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপের 64 বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটির 1/3 অংশ জলপূর্ণ থাকে। চৌবাচ্চার একটি ধারের দৈর্ঘ্য 1.2 মিটার হলে প্রতিটি বালতিতে কত লিটার জল ধরে তা হিসাব করে লেখো। 76 পেজে এখানে 5 নম্বরে আছে একটি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল এস বর্গ একক। ঘনকের কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এস এবং ডি এর মধ্যে সম্পর্ক কোনটি সঠিক? এগুলো সবগুলোই মোটামুটি দেখে রাখবে। 25-এ রয়েছে 1 নম্বরে একটি আয়ত ঘনের তল সংখ্যা এক্স, ধার সংখ্যা ওয়াই, শীর্ষবিন্দুর সংখ্যা জেড, কর্ণের সংখ্যা পি হলে এক্স মাইনাস ওয়াই প্লাস জেড প্লাস পি এর মান কত তা লেখো। 3 নম্বর অঙ্কটি খুব ইম্পর্টেন্ট একটি ঘনকের প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য 50% বৃদ্ধি পেলে ঘনকটির সমগ্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি হবে
ता हिसाब करो। एरपोरे 82 ते देखो अनुपात एवं समानुपात मध्य शॉर्ट प्रश्न हिसाब ए इज टू बी समान टू इज टू थ्री बी इज टू सी समान फोर इज टू फाइव एवं सी इज टू डी समान सिक्स इज टू सेवेन होले ए बी बी सी सी डी एदेर अनुपात देवा आछे ताहले ए इज टू डी एर मान निर्णय करो एवं ए इज टू बी थ्री इज टू फोर बी इज टू सी समान टू इज टू थ्री होले ए इज टू बी इज टू सी एर मान निर्णय करो। ये दुटो अवश्य करे हबे खूब सहज एवं इम्पोर्टेंट पी इज टू किऊ समान फाइव इज टू सेवेन एवं पी माइनस किऊ माइन इक्ुअल्स टू माइनस फोर होले थ्री पी प्लस फोर किऊ एर मान निर्णय करो। छयेर दुई नम्बरटा थ्राइस ए प्लस सेवेन बी इज टू फाइव ए माइनस थ्राइस बी इक्ुअल्स टू फाइव इज टू थ्री होले ए इज टू बी निर्णय करो। एगुलो करे राखबे। एरपरे 93 তে এটা মাঝে মধ্যে আসে খুব ইম্পর্টেন্ট এ বি সি ডি ক্রমিক সমানুপাতি হলে দেখাও যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ইন্টু সি স্কোয়ার মাইনাস ডি স্কোয়ার ইকুয়ালস টু বি স্কোয়ার মাইনাস সি স্কোয়ারের হোল স্কোয়ার। তো এটা করেও দেওয়া রয়েছে, অবশ্যই প্র্যাকটিস করবে। 93 এর পরে 95 পেজ, এখানে দুটি রয়েছে ইম্পর্টেন্ট এক্স ইকুয়ালস টু ফোর এ বি আপন এ প্লাস বি হলে দেখাও যে এক্স প্লাস টুয়াইস এ বাই এক্স মাইনাস টুয়াইস এ প্লাস এক্স প্লাস টুয়াইস বি ডিভাইড বাই এক্স মাইনাস টুয়াইস বি ইকুয়ালস টু টু হবে। এটা অঙ্ক করবে এবং এই অঙ্কটাও অবশ্যই ভালো করে করবে। এ প্লাস বি মাইনাস সি বাই এ প্লাস বি ইকুয়ালস টু বি প্লাস সি মাইনাস এ বাই বি প্লাস সি ইকুয়ালস টু সি প্লাস এ বাই মাইনাস বি বাই সি প্লাস এ এবং এ প্লাস বি প্লাস সি নট ইকুয়ালস টু জিরো হলে প্রমাণ করি যে এ ইকুয়ালস টু বি ইকুয়ালস টু সি। এটা করে রাখবে। 97 চারের দুই নম্বরটি এবং পাঁচের দুই নম্বরটি ইম্পর্টেন্ট। এ ইজ টু বি সমান বি ইজ টু সি হলে প্রমাণ করো এ স্কোয়ার বি স্কোয়ার সি স্কোয়ার ইন্টু ওয়ান আপন এ কিউব প্লাস ওয়ান আপন বি কিউব প্লাস ওয়ান আপন সি কিউব ইকুয়ালস টু এ কিউব প্লাস বি কিউব প্লাস সি কিউব এবং এ বি সি ডি ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করো দুই নম্বরটি বি মাইনাস সি হোল স্কোয়ার প্লাস সি মাইনাস এ হোল স্কোয়ার প্লাস বি মাইনাস ডি হোল স্কোয়ার ইকুয়ালস টু এ মাইনাস ডি হোল স্কোয়ার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে। এদিকে ছয়ের ছয় নম্বরটি এক্স ইকুয়ালস টু এইট এ বি বাই এ প্লাস বি হলে এই অঙ্কটি এর মান নির্ণয় করতে হবে। ওই উদাহরণে যেটা বললাম সেই উদাহরণের অঙ্কটির মতো, অর্থাৎ সাইট নাম্বার যে প্রয়োগ রয়েছে সাইট নাম্বার প্রয়োগের অনুরূপ হচ্ছে এই অঙ্কটি। সাতের এই অঙ্কটি শর্ট প্রশ্ন হিসেবে আসতে পারে এ বাই থ্রি ইকুয়ালস টু বি বাই ফোর ইকুয়ালস টু সি বাই সেভেন হলে দেখাও যে এ প্লাস বি প্লাস সি বাই সি ইকুয়ালস টু টু, ওই কে মেথডে অতি সংক্ষেপে হয়ে যায়। তারপর এখান থেকে দশের এক নম্বরটি খুব ইম্পর্টেন্ট এ স্কোয়ার বাই বি প্লাস সি সমান বি স্কোয়ার বাই সি প্লাস এ সমান সি স্কোয়ার বাই এ প্লাস বি ইকুয়ালস টু ওয়ান হলে দেখাও যে ওয়ান বাই ওয়ান প্লাস এ প্লাস ওয়ান বাই ওয়ান প্লাস বি প্লাস ওয়ান বাই ওয়ান প্লাস সি ইকুয়ালস টু ওয়ান। খুব ইম্পর্টেন্ট, করে রাখবে। এরপর এখান থেকে যৌগিক অনুপাত, এত এর যৌগিক অনুপাত ওয়ান ইস টু ওয়ান সত্য না মিথ্যা, মিশ্র অনুপাত যৌগিক অনুপাত এগুলো করে রাখবে। এই অঙ্কটি ইম্পর্টেন্ট রয়েছে, একই রকম সাতের এক নম্বর অঙ্কটির মতোই প্রায়। এ বাই টু ইকুয়ালস টু বি বাই থ্রি ইকুয়ালস টু সি বাই ফোর ইকুয়ালস টু এত হলে পি এর মান নির্ণয় করো। পাঁচ নম্বরটি এ ইস টু বি সমান থ্রি ইস টু টু বি ইস টু সি সমান থ্রি ইস টু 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 হলে এ প্লাস বি ইস টু বি প্লাস সি সমান কত নির্ণয় করো। এরপরে 110 পেজে যাব আমরা। 110 নম্বর পেজে একটি অঙ্ক রয়েছে বেশ ইম্পর্টেন্ট, চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধির মধ্যে। কোনো মূলধনের দুই বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে 400 টাকা ও 410 টাকা হলে ওই মূলধনের পরিমাণ ও শতকরা বার্ষিক সুদের হার নির্ণয় করো। এরপরে এখানে 113 নম্বর পেজে রয়েছে 13 নম্বর অঙ্কটি, যদি বার্ষিক 10% হারে কিছু টাকার 3 বছরের চক্রবৃদ্ধি সুদ
और सरल सूदर अंतर 930 टाका है जदि वार्षिक 10% हारे किछु टाकार 3 बछर चक्रवृद्धि सूद और सरल सूदर अंतर 930 टाका है तबे ओई टाकार परिमाण कत हिसाब करो। 17 नम्बर अंक कोनो मूलधनेर 2 बछरेर सूद और चक्रवृद्धि सूद यथाक्रमे 8400 टाका एवं 8652 टाका होले मूलधन और वार्षिक सूदर हार हिसाब करे लेखो। 24 नम्बर अंक वार्षिक 10% चक्रवृद्धि हार सूदे कत बछरेर 3 लक्ष टाकार समूल चक्रवृद्धि 3,99,300 टाका होबे ता हिसाब करे लेखो। एरपर 117 पेजे जाब आमरा। 117 पेजे समहार वृद्धि व ह्रासेर अंक रयेछे। 5 नम्बर इम्पर्टेंट पुरुलिया जिलाय पथ निरापत्ता संक्रांत प्रचार अभियानेर माध्यमे पथ दुर्घटना प्रति बछर तार पूर्व बछरेर तुलनाय 10% ह्रास पेयेछे। बर्तमान बछरे एई जिलाय 8748 पथ दुर्घटना घटे थाकले 3 बछर आगे पथ दुर्घटनार संख्या कत छिल ता निर्णय करो। 7 नम्बर अंकटिओ बेश इम्पर्टेंट একটি গাছের উচ্চতা প্রতি বছর 20% হারে বৃদ্ধি পায়। গাছটির বর্তমান উচ্চতা 28.8 মিটার হলে 2 বছর আগে গাছটির উচ্চতা কত ছিল তা নির্ণয় করো। 117 নম্বর পেজের 10 নম্বর অঙ্কটি ইম্পর্টেন্ট কোন এক জেলার সমস্ত মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের বর্তমান শিক্ষার্থীর সংখ্যা 3993 জন। প্রতি বছর বিগত বছরের তুলনায় যদি 10% শিক্ষার্থী বৃদ্ধি পেয়ে থাকে তবে 3 বছর পূর্বে ওই জেলার সকল মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষার্থীর সংখ্যা কত ছিল তা নির্ণয় করো। 118 পেজের 12 নম্বর একটি কারখানার একটি মেশিনের মূল্য 180,000 টাকা। মেশিনটির মূল্য প্রতি বছর 10% হ্রাসপ্রাপ্ত হয় তাহলে 3 বছর পরে ওই মেশিনের মূল্য কত হবে হিসাব করে লেখো। 15 নম্বর অঙ্কটি ভেরি ইম্পর্টেন্ট ধূমপান বিরোধী প্রচারের ফলে প্রতি বছর ধূমপায়ীদের সংখ্যা 6.14% হারে হ্রাস পায়। বর্তমানে কোনো শহরে 33,750 জন ধূমপায়ী থাকলে 3 বছর পূর্বে ওই শহরে কতজন ধূমপায়ী ছিল হিসাব করে লেখো। শর্ট প্রশ্নগুলো সবই দেখবে, তার মধ্যে একটু বলে দিই। এখানে নির্দিষ্ট পরিমাণ টাকার বার্ষিক নির্দিষ্ট শতকরা হার সুদে 1 বছরের চক্রবৃদ্ধি সুদের পরিমাণ আর সরল সুদের পরিমাণ অবশ্যই সমান, যেহেতু 1 বছরে বলছে। 400 টাকার 2 বছরের সমূল চক্রবৃদ্ধি 441 টাকা, তাহলে বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি সুদের হার কত তা লিখি। এরপরে 123 পেজে যাব আমরা। 123 পেজে বৃত্তস্থ কোণ সংক্রান্ত উপপাদ্য রয়েছে। 34 নম্বর উপপাদ্য কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ, ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ। এই প্রমাণটা রয়েছে, এটা ভালোমতো প্র্যাকটিস করবে। 123 পেজের পরে 136 নম্বর পেজ কত? 136 নম্বর পেজে কী রয়েছে? অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, ভেরি ইম্পর্টেন্ট। অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ ভালোমতো প্র্যাকটিস করে রাখবে। 144 পৃষ্ঠায় এখানে একটি অঙ্ক রয়েছে লম্ববৃত্তাকার চোঙের। একটি ফাঁপা লম্ববৃত্তাকার চোঙাকৃতি লোহার নলের বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি, অন্তঃব্যাসার্ধের দৈর্ঘ্য 4 সেমি, নলটির সমগ্র তলের ক্ষেত্রফল 1188 বর্গ সেমি হলে নলটির দৈর্ঘ্য কত হিসাব করো। করে দেওয়া আছে অঙ্কটি, কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, প্র্যাকটিস করবে। 146 পৃষ্ঠায় 9 নম্বর অঙ্কটি 7 সেমি ব্যাসের একটি লম্বা গ্যাসজারে কিছু জল আছে। ওই জলে যদি 5.6 সেমি দৈর্ঘ্যের ব্যাসের 5 সেমি লম্বা একটি নিরেট লোহার লম্ববৃত্তাকার চৌকিতির টুকরো সম্পূর্ণ ডোবানো হয় তবে জলতল কতটুকু উপরে উঠবে হিসাব করো। 15 নম্বর অঙ্কটি একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা উহার ব্যাসার্ধের দ্বিগুণ। যদি উচ্চতা 6 গুণ হতো তবে চোঙটির আয়তন 539 ঘন ডেসিমিটার বেশি হতো। চোঙটির উচ্চতা হিসাব করে লিখি। 18 নম্বর অঙ্কটি লম্ববৃত্তাকার চোঙের একটি লম্ববৃত্তাকার ফাঁপা চোঙের বহিঃব্যাসের দৈর্ঘ্য 16 সেন্টিমিটার
এবং অন্তর্ব্যাসের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার, চোঙটির উচ্চতা 36 সেন্টিমিটার। চোঙটিকে গলিয়ে 2 সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট এবং 6 সেমি দৈর্ঘ্যের কতগুলি নিরেট চোঙ তৈরি করা যাবে হিসাব করো। তাহলে গেল লম্ববৃত্তাকার চোঙ। এবার নেক্সট পেজে কিছু রয়েছে, শর্ট প্রশ্ন রয়েছে, দুটো নজরে নেওয়ার মতন। 20-এর 2 নম্বর, একটি লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল সি বর্গ একক, ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক এবং আয়তন ভি একক হলে সি আর আপন ভি এর মান কত তা লিখি। 5 নম্বরে, একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য 50 সেন্টিমিটার হ্রাস করা হলো এবং উচ্চতা 50 সেন্টিমিটার বৃদ্ধি করা হলো, চোঙটির আয়তনের শতকরা কত পরিবর্তন হবে তা লিখি। এরপরে 157 পেজ, একটা অঙ্ক রয়েছে এখানে 4 নম্বর, এই দুটি মিশ্র দ্বিঘাত করণীদ্বয়ের অনুবন্ধী করণীদ্বয় লিখি। অনুবন্ধী করণী কীভাবে লিখতে হয় সেটা জানতে হবে, যে করণীর চিহ্ন পাল্টাতে হবে যে কোনো একটার। তারপরে 161 পেজ, 161 পেজে সরল করো, এই করণীর এই সরল করো অঙ্কগুলি, 2-এর C নাম্বার এবং ডি নাম্বার দুটি ইম্পর্ট্যান্ট, 2-এর C নাম্বার এবং ডি নাম্বার অঙ্ক দুটি ইম্পর্ট্যান্ট। 4√3/2 − √2, −30/4√3 − √18 − √18 / 3 − √12, বলার দরকার নেই, এগুলো পড়লে সময় নষ্ট, শুধু এটাই এই অঙ্ক দুটো। আর এখানে সরল করি, 5 নম্বর অঙ্কটা ইম্পর্ট্যান্ট রয়েছে, এদিকে 7-এর B নাম্বারটি এবং 8 নম্বরটি ভেরি ইম্পর্ট্যান্ট। x = √7 + √3 / √7 − √3, এক্সের মান, এবং xy = 1 হলে দেখাও যে এটা = 12/11। খুব ইম্পর্ট্যান্ট অঙ্কটা, অবশ্যই প্র্যাকটিস করবে, ছেড়ে যাবে না, না প্র্যাকটিস করে যাবে না। এখানে 162-তে 3 নম্বর, দুইটি দ্বিঘাত করণীর যোগফল গুণফল একটি মূলদ সংখ্যা হলে করণীদ্বয় ড্যাশ করণী হবে, অনুবন্ধী করণী। 11-এর 3 নম্বরটি, দুটি মিশ্র দ্বিঘাত করণী লিখো যাদের গুণফল একটি মূলদ সংখ্যা, অনুবন্ধী করণী দুটো লিখলেই যথেষ্ট। এবার 164-তে কী আছে, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, এই উপপাদ্যটি দেখে যাবে। 164-এর পরে 172, 172 পেজে কী আছে, ত্রিভুজের পরিবৃত্ত অন্তর্বৃত্ত অঙ্কন। যে কোনো ত্রিভুজ আঁকতে হবে, প্রথমে প্রশ্নপত্রে যেমন দেওয়া থাকবে, বাহু কোণ 3টি বাহু বা 2টি বাহু 1টি কোণ বা 2টি কোণ 1টি বাহু, যেভাবে প্রদত্ত ত্রিভুজ আঁকতে বলবে সেটা একে, তার পরিবৃত্ত কীভাবে অঙ্কন করা যায়, অন্তর্বৃত্ত কীভাবে অঙ্কন করা যায়, পরিবৃত্ত মানে 2টি বাহুর সমদ্বিখণ্ডকের মাধ্যমে, অন্তর্বৃত্ত কোণ 2টি কোণের সমদ্বিখণ্ডকের মাধ্যমে, এগুলো প্র্যাকটিস করে যাবে। অন্তর্বৃত্ত পরিবৃত্ত সাজেশন দেওয়ার কিছু নেই, দুটোই প্র্যাকটিস করে অবশ্যই যাবে, অন্তর্বৃত্ত অঙ্কন পরিবৃত্ত অঙ্কন। এরপরে 183 পেজ, 183 পেজে কী রয়েছে, গোলকের একটি অঙ্ক রয়েছে, খুব ইম্পর্ট্যান্ট, বেশ ইম্পর্ট্যান্ট, প্রয়োগ 12 নম্বর, 1 সেমি ও 6 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি নিরেট গোলককে গলিয়ে 1 সেমি পুরু ফাঁপা গোলকে পরিণত করা হলে নতুন গোলকটির বাইরের বক্রতলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। সহজ অঙ্ক, একটু বুঝে নিলেই সহজ অঙ্ক, করেও দেওয়া রয়েছে এখানে, অবশ্যই প্র্যাকটিস করবে। নেক্সট পেজে 9 নম্বর অঙ্কটি, 3 সেমি, 4 সেমি ও 5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের 3টি নিরেট তামার গোলক গলিয়ে একটি নিরেট বড় গোলক তৈরি করা হলো, বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। 14 নম্বর, 8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লোহার গোলককে গলিয়ে 8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লোহার গোলককে গলিয়ে
एक सेमी दैर्घ्यर व्यासार्धर कयटी निरेट गुली तैरी करा जाबे हिसाब करे लिखी। एदिक थेके एकटी तल विशिष्ट घनवस्तुर नाम गोलक, खूब इम्पर्टेंट। गोलक एमन एकटी घनवस्तु जार एकटी मात्र तल, अवश्यई वक्रतल सेटी। एबं षोलोर चार नम्बरटी एकटी निरेट गोलकेर वक्रतलेर क्षेत्रफल समान एस, आयतन समान भि होले एस किऊब बाई भि स्क्वायर मान कत ता हिसाब करे लेखो पाइन मान ना बसिए। पाँच नम्बर एकटी गोलकेर व्यासार्ध दैर्घ्य 50% बृद्धि करले वक्रतलेर क्षेत्रफल शतकरा कत बृद्धि पाय ता हिसाब करे लेखो, एटा 185 पेजे रयेछे। एबार 192 पेजे आमरा जाब। 192 पेजे रयेछे जौगिक भेदेर उपपाद्य। ए बिबृतिटी ভালোমতো মুখস্থ করবে, বুঝে যৌগিক ভেদের উপপাদ্য এটি মুখস্থ করে যাবে। এবার 196 পেজ। 196 পেজে রয়েছে ভেদের অঙ্ক, খুব ইন্টারেস্টিং। ইম্পর্টেন্টগুলি শুধু বলে দিচ্ছি যে তিনের তিন নম্বর অঙ্কটি, একটি পুকুর কাটতে 50 জন গ্রামবাসীর 18 দিন সময় লেগেছে, পুকুরটি 15 দিনে কাটতে হলে অতিরিক্ত কতজন লোককে কাজ করতে হবে তা ভেদ তত্ত্ব প্রয়োগ করে হিসাব করো। পাঁচের দুই নম্বরটি এ প্রপোর্শনাল টু 1/c, সি প্রপোর্শনাল টু 1/b হলে দেখাও যে এ প্রপোর্শনাল টু বি। এখানে সাতের এক নম্বর দুই নম্বর ইম্পর্টেন্ট রয়েছে, আট নম্বরটি ইম্পর্টেন্ট রয়েছে। কি আছে আট নম্বরে? 15 জন কৃষক 5 দিনে 18 বিঘা জমি চাষ করতে পারেন, ভেদ তত্ত্ব প্রয়োগ করে 10 জন কৃষক 12 বিঘা জমি কতদিনে চাষ করতে পারবেন তা নির্ণয় করো। এখানে 10 নম্বর অঙ্কটি ইম্পর্টেন্ট রয়েছে। 10 নম্বর অঙ্কটি কি আছে? ওয়াই দুটি চলের সমষ্টির সমান, যার একটি এক্স চলের সঙ্গে সরল ভেদে, অন্যটি এক্স চলের সঙ্গে ব্যস্ত ভেদে আছে। এক্স সমান 1 হলে ওয়াই সমান -1 এবং এক্স সমান 3 হলে ওয়াই সমান 5। তাহলে এক্স এবং ওয়াই এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। 11 নম্বরটি ভেরি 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 ইম্পর্টেন্ট। এ প্রপোর্শনাল টু বি, বি প্রপোর্শনাল টু সি হলে দেখাও যে এ কিউব বি কিউব প্লাস বি কিউব সি কিউব প্লাস সি কিউব এ কিউব প্রপোর্শনাল টু এ বি সি ইন্টু এ কিউব প্লাস বি কিউব প্লাস সি কিউব। 14 নম্বর অঙ্কটি দেখে যাবে, পাঁচলা গ্রামের কৃষি সমবায় সমিতি একটি ট্রাক্টর ক্রয় করেছে, আগে সমিতির 2400 বিঘা জমি 25টি লাঙ্গল দিয়ে চাষ করতে 36 দিন সময় লাগতো, এখন অর্ধেক জমি কেবল ট্রাক্টরটি দিয়েই 30 দিনে চাষ করা যায়। একটি ট্রাক্টর কয়টি লাঙ্গলের সমান চাষ করতে পারে তা ভেদ তত্ত্ব করে প্রয়োগ করে নির্ণয় করি। 17 দুই নম্বরটি এক্স প্রপোর্শনাল টু ওয়াই, ওয়াই প্রপোর্শনাল টু জেড, জেড প্রপোর্শনাল টু এক্স হলে অশূন্য ভেদ ধ্রুবক তিনটের গুণফল নির্ণয় করি। 1 হবে, প্র্যাকটিস করবে। 203 পেজ। 203 পেজে অংশীদারি কারবার, দুটি অঙ্ক আমি ইম্পর্টেন্ট মনে করেছি। 9 নম্বর, বছরের প্রথমে প্রদীপবাবু ও আমিনা বিবি যথাক্রমে 24,000 টাকা এবং 30,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। 5 মাস পর প্রদীপবাবু আরও 4,000 টাকা মূলধন দেন, বছরের শেষে 27,716 টাকা লাভ হলে কে কত টাকা লভ্যাংশ পাবেন হিসাব করে লিখি। 11 নম্বর অঙ্কটি, বছরের শুরুতে শ্রীকান্ত ও সৈফুদ্দিন 2,40,000 টাকা ও 3 লক্ষ টাকা দিয়ে একটি মিনি বাস ক্রয় করে চালাতে থাকেন, 4 মাস পর তাদের বন্ধু পিটার 81,000 টাকা নিয়ে তাদের সঙ্গে যোগ দিলে শ্রীকান্ত ও সৈফুদ্দিন তাদের মূলধনের অনুপাতে সেই টাকা তুলে নেন, বছরের শেষে 39,150 টাকা লাভ হলে লভ্যাংশ থেকে কে কত টাকা পাবেন হিসাব করে লিখি। এই পয়েন্ট রয়েছে, একটু প্র্যাকটিস করবে। 205-এ অংশীদারি ব্যবসায়ে কমপক্ষে লোকের দরকার 3 জন, সত্য না মিথ্যা? অবশ্যই মিথ্যা, মিনিমাম 2 জন দরকার। অংশীদারি কারবার ড্যাশ ধরনের, 2 ধরনের। তারপর এখান থেকে 17-এর 2 নম্বর এবং 4 নম্বর, একটি অংশীদারি ব্যবসায় পৃথা ও রাবেয়ার মূলধনের অনুপাত 2:3, রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত 4:5 হলে পৃথা রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত কত করবে? এস টু বি এবং বি টু সির মান দেওয়া থাকলে এস টু বি টু সি যেমন করতে হয় ঠিক সেই হিসাবে। 14 নম্বর 4 নম্বর অঙ্কটি, একটি অংশীদারি ব্যবসায় 3 জনের মূলধনের অনুপাত 3:8:5 এবং প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের চেয়ে 60 টাকা কম হলে ব্যবসায় মোট কত লাভ হয়েছিল হিসাব করো। বেশ ইম্পর্টেন্ট অঙ্ক রয়েছে, এটিও দেখে যাবে, খুব সলভ করে যাবে।
205 এরপরে 211 211 তে একটি উপপাদ্য রয়েছে বৃত্তের বহিঃস্থ কোন বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শ বিন্দু দুটির সঙ্গে বহিঃস্থ বিন্দুর সংযোজক সরল রেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে ইম্পর্টেন্ট রয়েছে এটা ভালোমতো দেখে যাবে 211 এর পরে 227 227 এর যে লম্ব বৃত্তাকার শঙ্কু 6 নম্বর অঙ্কটি ইম্পর্টেন্ট লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবু তৈরি করতে 77 বর্গমিটার ত্রিপল লেগেছে তাঁবুটির তির্যক উচ্চতা যদি 7 মিটার হয় তাহলে তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল হিসাব করে লেখো 10 নম্বর অঙ্কটি ভেরি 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 ইম্পর্টেন্ট লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবুতে 11 জন লোক থাকতে পারে প্রত্যেক লোকের জন্য জমিতে ভূমিতে 4 বর্গমিটার জায়গা লাগে এবং 20 ঘনমিটার বাতাসের প্রয়োজন ঠিক এই 11 জন লোকের জন্য নির্মিত তাঁবুর উচ্চতা কত তা নির্ণয় করো এবার 228 পেজে লম্ব বৃত্তাকার শঙ্কুর কিছু শর্ট অঙ্ক রয়েছে একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য একই রেখে উচ্চতা দ্বিগুণ করলে শঙ্কুটির আয়তন বৃদ্ধি পায় কত পার্সেন্ট এগুলো একটু দেখে যাবে মানে ইম্পর্টেন্ট এটা ওটা ইম্পর্টেন্ট না বলতে একটু খারাপই লাগে তার মধ্যেও চিন্তা করে বলার চেষ্টা করছি 14 3 নম্বর এবং 4 নম্বর অঙ্ক দুটি দেখে যাবে একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন ভি ঘন একক ভূমিতলের ক্ষেত্রফল এ বর্গ একক এবং উচ্চতা এইচ একক হলে এ এইচ আপন ভি এর মান কত তা নির্ণয় করো 4 নম্বর একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান শঙ্কুটির উচ্চতা এবং ব্যাসার্ধের দৈর্ঘ্য এইচ এবং আর হলে 1/h² প্লাস 1/r² মান কত তা নির্ণয় করো সম্পাদ্য বৃত্তের স্পর্শক অঙ্কন তিন ধরনের রয়েছে এখানে আছে 2.5 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের বৃত্ত আঁকি ব্যাসার্ধের যে বৃত্তের যে ব্যাসার্ধ দেওয়া আছে সেই ব্যাসার্ধের মান হচ্ছে 2.5 সেন্টিমিটার পরীক্ষাতে এই ব্যাসার্ধের মানটা পাল্টাই দিতে পারে প্রশ্নপত্রে ওই বৃত্তের উপর অবস্থিত যে কোনো একটা বিন্দুতে একটা স্পর্শক টানি বৃত্তের উপরিস্থিত একটা বিন্দু সেখান থেকে স্পর্শক টানব এটা চেষ্টা করবে এবং বহিঃস্থ বিন্দু থেকে স্পর্শক অঙ্কন বহিঃস্থ বিন্দু থেকে এখানে একটি স্পর্শক বহিঃস্থ বিন্দু থেকে এখানে দুটি স্পর্শক এই একটা প্র্যাকটিস করলে বাকিগুলো হয়ে যাবে এটারই এটা ডবল এটা হচ্ছে সিঙ্গেল একই পদ্ধতি দুটোই একই পদ্ধতিতে করা যাবে তাহলে আজকে এই পর্যন্তই সকলের পরীক্ষা ভালো হোক সকলের সফলতা কামনা করি আজকের জন্য এটুকুই থ্যাংক ইউ